হেঁচকি বা হিকাপ হলে কি করবেন? ১ মিনিটেই সমাধান ওষুধ ছাড়া। যেমন হঠাৎ করে আপনার হেঁচকি হলো, তখন কি করবেন? আপনি লম্বা করে শ্বাস নিবেন। শ্বাস নিয়ে আপনি আটকে রাখবেন যতক্ষণ পারা যায়, অর্থাৎ ৩০ সেকেন্ড মিনিমাম। তারপরে আস্তে, আস্তে করে শ্বাসটা ছেড়ে দিবেন। এই দম আটকে রাখার সময় আপনার হয়তো একবার হেঁচকি হতেও পারে। তারপরে আস্তে, আস্তে করে দমটা ছেড়ে দিবেন, দেখবেন যে আপনার হেঁচকি বন্ধ হয়ে গেছে। যদি দেখা যায় ১ম বারে যদি এটা সলিউশন না হয়, এই জিনিসটা, এই প্রসিডিউরটা আপনি আবার রিপিট করবেন। দেখবেন আপনার হেঁচকির সমস্যার সমাধান হয়ে গেছে। যেমন দেখে নিন এইভাবে। লম্বা করে শ্বাস নিবেন। এইভাবে ৩০ সেকেন্ড বা ৪০ সেকেন্ড যতক্ষণ আপনি পারেন, তারপরে আস্তে, আস্তে করে শ্বাসটা ছেড়ে দিবেন। তারপর দেখবেন আপনার হেঁচকি নাই। ধন্যবাদ।